হ্যালো বন্ধুরা, আমি সুরা রান্নাঘরে ভুরিভোজ চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি অনুষ্ঠান বাড়ির মতো মাছের মাথা দিয়ে বাঁধাকপির রেসিপি শেয়ার করব। আর এই রেসিপিতে আমি একটা সিক্রেট মশলা ব্যবহার করব, যার জন্য এটার স্বাদ হবে একেবারে অনুষ্ঠান বাড়ির মতো। অবশ্যই সম্পূর্ণ রেসিপিটা দেখবেন। আর রেসিপি শুরুর আগে যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবে, তাকে পরবর্তীকালে চ্যানেলে যখন নতুন কোনো রেসিপির ভিডিও আপলোড করবো সবার আগে আপনাদের ফোনে নোটিফিকেশন পৌঁছে যায়। চলুন তবে রেসিপিটা দেখে নেওয়া যাক। অনুষ্ঠান বাড়ির মতো মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি বানানোর জন্য এখানে আমি একটা মাঝারি সাইজের বাঁধাকপি আর একটা বড় কাতলা মাছের মাথা নিয়েছি। আর মাথাটাকে আমি দু টুকরো করে কেটে নিয়েছি। আমার ঘরে একটা ছোট রুই মাছের মাথা ছিল, আমি সেটাও এই তরকারির মধ্যে দিয়ে দিচ্ছি। আপনাদের ঘরে না থাকলে একটা কাতলা মাছের মাথাতে রেসিপিটা খুব ভালো হবে। মাছের মাথাতে হাফ চা চামচ পরিমাণে লবণ আর 1/3 চা চামচ পরিমাণে হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এটাকে মাখিয়ে কিন্তু 10 মিনিট মতো রেস্টিংয়ে রাখতে হবে, এতে করে মাছের মাথার মধ্যে লবণটা খুব ভালোভাবে ঢুকে যাবে। তো আমি প্রত্যেকটা মাথার মধ্যে লবণ আর হলুদটা মাখিয়ে নিয়েছি। আর এদিকে আমি একটা খালি কড়াই বসিয়ে দিয়েছি, যাতে আমি বানিয়ে নেবো সেই সিক্রেট মশলাটা। তার জন্য দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণে গোটা জিরে, 1 চা চামচ গোটা ধনে, 2 টুকরো পরিমাণে দারচিনি, 3টে এলাচ, 4টে লবঙ্গ, 2টো তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। আচ্ছা, আপনারা যদি বেশি ঝাল খান সেক্ষেত্রে আর একটা বা 2টো শুকনো লঙ্কা বেশি নিতে পারেন। এরপর সমস্ত কিছু খালি খোলায় একটু ড্রাই রোস্ট করে নিচ্ছি, তারপর ঠান্ডা করে মিক্সিতে গুঁড়ো করে রাখবো। এটাই হলো সেই অনুষ্ঠান বাড়ির সিক্রেট মশলা, যার জন্য এর স্বাদ হবে অসাধারণ। কড়াইতে জল গরম করতে বসিয়ে দিয়েছি, আর জলটা একটু গরম হলে তাতে আমি মিহি করে কুচিয়ে নেওয়া বাঁধাকপিটা দিয়ে দিলাম। আমি এখানে ওই বাঁধাকপিটা পুরোটাই ইউজ করেছি আর একটু মিহি করে কুচিয়ে নিয়েছি। এরপর ঢাকা চাপা দিয়ে ফুটে ওঠা পর্যন্ত হাই ফ্লেমে রাখবো, আর ফুটে উঠলে 5 মিনিট মতো লো ফ্লেমে দিয়ে একটু ভাপ দিয়ে নেব। মোটামুটি 10 মিনিট মতো সময় লেগেছে। 10 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন, বাঁধাকপিটা একটু ভাপ দিয়েছি, কিন্তু এটা পুরোপুরি সেদ্ধ কিন্তু হয়নি। এরপর এটাকে আমি জল ঝরিয়ে আলাদা করে সরিয়ে রাখবো। আবারও কড়াইটা বসিয়ে দিয়েছি, আর কড়াইতে দিয়ে দিয়েছি 4 টেবিল চামচ পরিমাণে সরষের তেল। আর এই তেলে কিন্তু আমি মাছগুলো ভাজবো। এরপর আমি মাছের মাথাগুলো দিয়ে দিলাম। সমস্ত মাছের মাথাগুলো একটা দিক করে দিচ্ছি। আর এগুলো দিয়ে আমি বেশি নাড়াচাড়া করবো না, এরকমভাবে দেবো। আর দিয়ে 5 মিনিট মতো ওয়েট করব। মোটামুটি 5 মিনিট পর যখন একটা পাশ ভালোভাবে হয়ে যাবে, ধার থেকে দেখলে বোঝা যাবে যে হয়ে গেছে, ঠিক সেই সময় সমস্তগুলো একবারে উল্টে দেব। দিয়ে আরও 4 থেকে 5 মিনিট মতো ওয়েট করলেই কিন্তু আমাদের মাছের মাথাগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে। আর মাছের মাথাগুলোকে কিন্তু খুব ভালোভাবে ভাজতে হবে, নাহলে কিন্তু রান্নার স্বাদ একদমই ভালো হবে না। তো দেখুন, মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, বেশ সুন্দর কালার চলে এসছে। আমি উল্টো পিঠটা একটু দেখিয়ে দিচ্ছি। এরপর আমি মাছের মাথাগুলোকে তুলে রেখে দেবো, আর কড়াইতে যে তেলটা থাকবে তাতে আমি বাকি রান্নাটা করে নেব। আমি 2টো মাঝারি সাইজের আলু একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তো সেই আলুটাই এই তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। আপনারা যদি আলু কম খান সেক্ষেত্রে একটাও দিতে পারেন। আর আলুটাকে নেড়ে চেড়ে হাই ফ্লেমে দিয়ে একটু ভেজে নেব। 4 থেকে 5 মিনিট সময় লাগবে হাই ফ্লেমে দিয়ে ভাজতে। আর দেখুন, বেশ সুন্দর লাল কালার চলে এসছে। এরপর আলুগুলো ভাজা হয়ে গেলে আমি আলুগুলোকেও তুলে রেখে দেব। আলুগুলো কিন্তু এ পর্যায়ে বেশি ভাজার কোনো প্রয়োজন নেই। এটা যখন আমি কপির সাথে রান্না করব তখনই এগুলো সেদ্ধ হয়ে যাবে, জাস্ট সুন্দর কালার ধরলেই হবে। এরপর আমি আলুগুলোও একে একে তুলে নিচ্ছি কড়াই থেকে। আর তোলার সময় একটু ধারে ধরে নিচ্ছি, যাতে করে এক্সট্রা তেলটা কড়াইতেই থেকে যায়। তো আলুগুলো তুলে নেওয়া হয়ে গেছে। আর ওই তেলে দিয়ে দিয়েছি হাফ চা চামচ গোটা জিরে ফোড়ন, আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। আমি একটা বড় সাইজের পেঁয়াজ মিহি করে কুচিয়ে নিয়েছি। ফোড়নটা একটু হয়ে গেলেই সেই মিহি করে কোচানো পেঁয়াজটা দিয়ে দিলাম। আর পেঁয়াজটাকে এবার নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। তো আমি এখানে হাই ফ্লেমে দিয়েই পেঁয়াজটাকে ভাজছি। 2 থেকে 3 মিনিট ভেজে নেওয়ার পর যাতে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে লবণ। লবণটা দিলে কিন্তু পেঁয়াজটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ আদা রসুন বাটা।
লবণ আর আদা রসুন বাটা দিয়ে সমস্ত কিছু একটু ভালো করে কষিয়ে নিচ্ছি 3 থেকে 4 মিনিট পর্যন্ত। 3-4 মিনিট পরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো, আর টমেটোটা দিয়েও একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। এই সময় কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়ামেই রেখেছি। 3 থেকে 4 মিনিট কষিয়ে নেওয়ার পর এতে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেব। তার জন্য প্রথমেই দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ হলুদ, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। আপনারা এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ইউজ করতে পারেন, তবে আমি এখানে লাল লঙ্কার গুঁড়োটাই দিয়েছি। আর সমস্ত কিছু দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি 2 থেকে 3 মিনিট একটু ভালো করে কষিয়ে নিচ্ছি তেলটা ছেড়ে দেওয়া পর্যন্ত। আমি হাফ কাপ জল দিয়ে মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে দিয়ে ঢাকা চাপা দিয়ে একটু কষিয়ে নেব। মশলা যত ভালো কষানো হবে রান্নার স্বাদ কিন্তু ততই ভালো হবে। মোটামুটি আমি ঢাকা চাপা দিয়ে 5 মিনিট মতো রেখেছি। 5 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। তো দেখুন কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে রান্না থেকে, মশলা থেকে। তারপর আবার একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এরপর কিন্তু গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়েছি আর মশলাটাকে একটু শুকনো শুকনো করে নেব, নেড়ে চেড়ে মিশিয়ে বা একটু কষিয়ে নেব। আর এরকম টমেটো বা পেঁয়াজটাকে একটু খুন্তি দিয়ে ঘেটে ঘেটে দিচ্ছি। এরপর আমি মাছের মাথাগুলো দিয়ে দিই, আর মাছের মাথাগুলো দিয়ে খুন্তি দিয়ে এরকম একটু চাপ দিয়ে দিয়ে মাছের মাথাগুলোকে ভেঙে দিচ্ছি। মাছের মাথাগুলো যেহেতু খুব ভালো করে ভাজা ছিল, তো খুন্তি দিয়ে একটু চাপ দিলে কিন্তু এগুলো সহজেই ভেঙে যাবে। এরকমভাবে সমস্ত মাছের মাথাগুলোকেই আমি একটু ভেঙে দিচ্ছি। আচ্ছা, এখানে কিন্তু আমি মাছের মাথাগুলো একেবারে ছোট ছোট টুকরো করছি না, একটু বড় বড় করেই ভাঙছি। আর তারপর সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা বাঁধাকপিটা দিয়ে দিলাম। বাঁধাকপিটা কিন্তু আমার পুরো সেদ্ধ ছিল না, একটু ভাপ দেওয়া ছিল। আর বাঁধাকপিটা দিয়ে আমি একটু হালকা হাতে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি, যাতে বাঁধাকপির মধ্যে মশলাটা মোটামুটি ভালোভাবে মিশে যায়। তবে মাছের মাথাগুলো কিন্তু আমি তলার দিকেই রাখবো, যখন রান্না করব তাতে মাছের মাথাটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো এরকম হালকা হাতে মশলার সাথে বাঁধাকপিটাকে মিশিয়ে দিলাম। আর এরপর আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি ওপর থেকে। আলুগুলো দেওয়ার পর আমি ঢাকা চাপা দিয়ে দিচ্ছি, আর ঢাকা চাপা দিয়ে 7 থেকে 8 মিনিট মতো আমি রান্নাটা করে নেব। এতে করে বাঁধাকপিটা আর একটু সেদ্ধ হয়ে যাবে আর আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। মোটামুটি 7 থেকে 8 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি আর নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। তলা থেকে ধরে গেছে কিনা সেটাও দেখতে হবে। আর ঢাকা চাপা দিয়ে রান্না করার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে। তো ঢাকনাটা খুলে সমস্ত কিছু একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে আবারও আমি 7-8 মিনিটের জন্য ঢাকাটা চাপা দিয়ে দিচ্ছি। আবারও আমি 7-8 মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। আর দেখুন বাঁধাকপি থেকে বা আলু থেকে কতটা জল বেরিয়েছে। এরপর গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে ভালো করে জলটাকে টানিয়ে কষিয়ে নিতে হবে। আর এটাকে ভালো করে নেড়ে চেড়ে রান্না করতে হবে, যেন তরকারিটা খুব ভালোভাবে মজে যায় বা সমস্ত কিছু খুব ভালোভাবে মিশে। তো এরকমভাবে নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর মোটামুটি দেখুন 5 মিনিট পর আমি দেখাচ্ছি বাঁধাকপি থেকে যে জলটা বেরিয়েছিল সেটা কিন্তু টেনে গেছে। এরপর আমি আরও একটু কষিয়ে নেব। আচ্ছা, যখন দেখবেন বাঁধাকপিটা ধার থেকে লেগে যাচ্ছে তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতে দিয়ে একটু কষাবেন, সেক্ষেত্রে ধার থেকে ছেড়ে যাবেন। আর বাঁধাকপির মধ্যে যতটা পরিমাণে জল আছে সেটা যেন ভালোভাবে টেনে যায়। আর খুব ভালোভাবে শুকনো শুকনো করে কিন্তু রান্নাটা করতে হবে। দেখুন এটা কত সুন্দর দেখতে লাগছে, দেখেই লোভনীয় লাগছে। তো রান্নাটা প্রায় শেষের দিকে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। বাঁধাকপির মধ্যে থেকে যতটা জল ছিল একেবারে টেনে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম প্রথমেই করে রাখা ড্রাই রোস্ট করে রাখা সেই মশলাটা 1.5 চামচ পরিমাণে। আর মশলাটা দিয়ে ভালো করে কপির সাথে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এই মশলাটা দেওয়াতে কিন্তু কপিটার স্বাদ কিন্তু অনেক বেশি ভালো হবে। এরপর ভালোভাবে কষিয়ে নিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে সমস্ত কিছু গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে 10 মিনিট স্ট্যান্ডিং টাইম দিয়ে সার্ভ করব। তবে ঢাকা চাপা দেওয়া যাবে না, কারণ এর থেকে যে জলটা বেরোবে সেটা যদি আবার কপির মধ্যে ঢুকে যায় সেক্ষেত্রে কপির মধ্যে জলসা ভাব এসে যাবে, তাই ঢাকাটা একটু ফাঁকাই রাখতে হবে। আর 10 মিনিট পর আমি গরম গরম সার্ভ করে দিচ্ছি। এইটা কিন্তু গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে। আপনারা অনেকেই খেয়েছেন অনুষ্ঠান বাড়ির এই বাঁধাকপির তরকারিটা, একবার আমার মতো করে বানিয়ে দেখবেন। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। তাহলে বন্ধুরা, আমার আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। আর যদি এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, যাতে পরবর্তীকালে চ্যানেলে যখন নতুন কোনো রেসিপির ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের ফোনে নোটিফিকেশন পৌঁছে যায়।
আজকে এ পর্যন্তই, আবারও আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।